হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু প্রো ইলেকট্রো। আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা মোশন অ্যালার্ম সিস্টেম তৈরি করেছি, খুবই কম খরচের মধ্যে এটা তৈরি করেছি। এই মোশন অ্যালার্ম সিস্টেমটির কাজ হলো কোনো মোশন অবজেক্ট পেলেই এর মধ্যে থেকে অ্যালার্ম বাজবে। তাহলে শুরু করি ডিভাইসটি তৈরি করা। পার্ট বাই পার্ট ডিভাইসটি তৈরি করবে কীভাবে সেটি আমি পুরো ভিডিওর মধ্যে দেখিয়েছি।
এখন ডিভাইসটি টেস্ট করব। তো আমি এখন ঘরের বাইরে বেরিয়ে গেলাম। যখনই কোনো মোশন অবজেক্ট পাচ্ছে তখনই অ্যালার্মটি বেজে উঠছে। এটি আলো অন্ধকার সব জায়গাতেই কাজ করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন।